হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি তোমাদেরকে ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো দেখতেই পারছো এখানে অনেকগুলো টয় রয়েছে, অনেকগুলো কালারফুল টয়। আমাদের কাছে ফুল বক্স টয় রয়েছে, তো এই সবগুলো টয়ের সাথে ইন্ট্রোডিউস করে দিব। তো প্রথমেই দেখো আমার কাছে রয়েছে খুবই সুন্দর একটি সিএনজি অটো রিক্সা। দেখো খুবই সুন্দর কালারফুল একটি সিএনজি অটো রিক্সার সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। খুবই সুন্দর কালারফুল এবং এটা কিন্তু একদম রিয়েলিস্টিক ভাইবের একটি অসাধারণ সিএনজি অটো রিক্সা। এরপরে কিন্তু আমার কাছে রয়েছে দেখো একটি ট্রেন ট্রাক। আমার কাছে কিন্তু বেশ পুরনো একটি ট্রেন ট্রাক রয়েছে। দেখো এটাতে কিন্তু অনেক ময়লা ভরে আছে, মাটি ভরে আছে এবং এই কারণে কিন্তু এটা বেশ পুরনো হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু আমি বেশ কিছু কনস্ট্রাকশনে কাজ করেছি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু বেশ কোয়ালিটিফুল একটি টয় এবং এই টয়টির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে রয়েছে আমার কাছে একটি এক্সকেভেটর, ফানি মডেলের খুবই সুন্দর একটি এক্সকেভেটর, অরেঞ্জ কালারের এবং এর মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছ গাড়ির ড্রাইভার রয়েছে এবং এটা কিন্তু দেখতে খুবই সুন্দর একটি টয় এক্সকেভেটর এবং এই এক্সকেভেটরটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে কিন্তু আমরা নেক্সট টয় চলে যাব। তো নেক্সটে কিন্তু আমার কাছে রয়েছে দেখো ওয়াও খুবই সুন্দর একটি হেলিকপ্টার এবং এই অসাধারণ হেলিকপ্টারটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। দেখো খুবই সুন্দর একটি হেলিকপ্টার এবং এই হেলিকপ্টারের পেছনে আমরা দড়ি দিয়ে টান দিলেই কিন্তু এটা দেখতে পাচ্ছ এটা পাখাটা কিন্তু ঘুরছে এবং এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তো এই অসাধারণ এই হেলিকপ্টারের সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। দেখো অসাধারণ একটি হেলিকপ্টার। এরপরে কিন্তু আমার কাছে রয়েছে দেখো ডিনোকর, খুবই সুন্দর একটি টয়। দেখো অসাধারণ একটি টয় ডিনোকর এবং এটা কিন্তু ইয়েলো কালারের খুবই সুন্দর একটি টয় এবং এই অসাধারণ টয়টির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে কিন্তু আমার কাছে রয়েছে ওয়াও দেখো খুবই সুন্দর একটি কিটি এবং এটাকে আমরা এখন চালিয়ে দেখব। তো এই অসাধারণ টয়টির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। দেখো খুবই সুন্দর একটি টয়। তো এইটাকে আমরা এখন রেখে দিচ্ছি। এরপরে রয়েছে দেখো আমার কাছে একটি পুলিশ কার রয়েছে, খুবই সুন্দর রেড কালারের একটি পুলিশ কার এবং এই অসাধারণ রেড কালারের পুলিশ কারটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। দেখো একদম চিপ প্লাস্টিকের এই টয়টির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। খুবই সুন্দর একটি পুলিশ কার। এরপরে দেখি আমার কাছে কি রয়েছে। ওয়াও এটা একটি ইয়েলো কালারের খুবই সুন্দর একটি কাউ। তো এই আলো কালারের কাউটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। দেখো খুবই সুন্দর করে কিন্তু এটার শব্দটা হচ্ছে এবং এই শব্দটা কিন্তু খুবই সুন্দর, বেশ সুন্দর একটি শব্দ হয়। এরপরে কিন্তু আমার কাছে রয়েছে দেখো ওয়াও খুবই সুন্দর একটি ফোর্কলিফট কার এবং এটা দিয়ে কিন্তু জিনিসপত্র আনা নেওয়া করা হয়, বহন করা হয়। এটা দিয়ে কিন্তু এই জিনিসপত্র উপরে নিচে ওঠানো হয় এবং এটা কিন্তু খুবই সুন্দর একটি টয় এবং এই টয়টির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। খুবই কোয়ালিটিফুল একটি টয়। এরপরে রয়েছে আমাদের কাছে স্পাইডারম্যানের মাস্ক। দেখো খুবই সুন্দর একটি স্পাইডারম্যানের মাস্ক এবং এই মাস্কটি কিন্তু একটি স্পাইডারম্যান সুপার হিরো। তো এই মাস্কটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে দেখো আমার কাছে রয়েছে একটি ফানি মডেলের খুবই সুন্দর একটি কার। দেখো খুবই সুন্দর কালারফুল ফানি মডেলের একটি কার এবং এই কারটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে দেখো আমার কাছে রয়েছে স্পাইডারম্যানের আরও একটি ডাবল ডেকার বাস। ইয়েস, স্পাইডারম্যানের আরও একটি ডাবল ডেকার বাস। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু পিছনে স্প্রিং সিস্টেম রয়েছে, বেশ কোয়ালিটিফুল শক্তপোক্ত একটি ডাবল ডেকার বাস এবং এই বাসটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে কিন্তু আমরা নেক্সট টয়ে চলে যাব। তো নেক্সটে কিন্তু দেখো ওয়াও এটি একটি স্মল সাইজের খুব সুন্দর একটি জিপ কার এবং দেখো এটা কিন্তু চলছে। এটাতে ব্যাটারি সিস্টেম রয়েছে। এটাতে যখন আমরা ব্যাটারি ইনসার্ট করলাম এটা কিন্তু চলতে শুরু করলো। দেখো ওয়াও। তো এই টয়টির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে কিন্তু আমার কাছে রয়েছে খুবই সুন্দর একটি রেসিং কার। দেখো অসাধারণ একটি রেসিং কার এবং এই রেসিং কারটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে কিন্তু আমার কাছে রয়েছে দেখো আরও একটি ডাবল ডেকার বাস। দেখো বেশ পুরনো মডেলের ডাবল ডেকার বাস আমার কাছে রয়েছে এবং এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, বেশ কিছু স্টিকার করা আছে। এরপরে কিন্তু আমার কাছে আরও একটি রেসিং কার রয়েছে। দেখো একটি খুবই সুন্দর লাক্সারিয়াস রেসিং কার, অসাধারণ রেসিং কার এবং এই
এই রেসিং কারটির সাথে কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে রয়েছে আমার কাছে একটা আইসক্রিম ট্রাক, দেখো খুবই সুন্দর একটি আইসক্রিম ট্রাক এবং এটার সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে রয়েছে আমার কাছে হাই স্পিড বোট, অসাধারণ একটি হাই স্পিড বোট। এরপরে দেখি, এরপরে আমার কাছে রয়েছে আরও একটি ফানি মডেলের খুবই সুন্দর একটি টয় এবং এটার সাথেও কিন্তু তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। এরপরে রয়েছে আমার কাছে আরও একটি ডিজনি পিক্সার কার এবং এটার সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমরা অনেকগুলো টয়ের সাথে তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিলাম। তো আশা করি আমাদের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।